দেশের প্রথম মেট্রো রেল আগারগা থেকে মতিঝিল অংশের উদ্বোধনের মাস পেরোতে না পেরোতেই বিজ্ঞাপনের পোস্টারে ছেয়ে গেছে মেট্রো রেলের বাইরে ভেতরের অংশ। ট্রেন জুড়ে লাগানো ফ্রিজ টিভি বিজ্ঞাপনের ছবি ছড়িয়ে পড়লে ফেসবুকে সমালোচনার ঝড় ওঠে। ঢাকা ম্যাচ ট্রানজিট কোম্পানি লিমিটেড বা ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক এম.এন. সিদ্দিক বলেন, এইসব বিজ্ঞাপনী পোস্টার লাগাতে যথাযথ নিয়মাবলী পালনের বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি রিপোর্ট পাওয়ার পর আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। গত 13 নভেম্বর সিদ্দিক জানান, ম্যাচ র্যাপিড ট্রানজিট লাইন 6 প্রকল্পের একজন অতিরিক্ত প্রকল্প পরিচালকের নেতৃত্বে তদন্ত কমিটি 14 নভেম্বর ট্রেনগুলো পরিদর্শন করে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক আরও জানান, একটি নামী প্রতিষ্ঠানের সঙ্গে বিজ্ঞাপনের জন্য তারা চুক্তিবদ্ধ হয়েছেন। আমরা মেট্রো রেলের ভিতরে যেসব জায়গায় বিজ্ঞাপন যাওয়া যেতে পারে সেগুলো ঠিক করে দিয়েছি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু ছবি দেখেছি, সেগুলো ঠিক কিনা এই ব্যাপারে আমরা নিশ্চিত নই। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ছবিগুলো আমি দেখেছি। আমাদের ঠিক করে দেওয়া জায়গার বাইরেও কিছু বিজ্ঞাপন সাঁটানো হয়েছে। এ বিষয়ে আমরা বিজ্ঞাপনী প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলবো বলে জানিয়েছেন ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক। জানা যায়, আয় বাড়ানোর জন্য অন্যান্য দেশের মতো ঢাকা মেট্রো রেলেও বিজ্ঞাপনের জন্য জায়গা ভাড়া দেওয়ার সুযোগ রেখেছে ডিএমটিসিএল। সম্প্রতি বেসরকারি প্রতিষ্ঠান মিডিয়াকমের সঙ্গে 5 কোটি টাকার চুক্তি করেছে। বিজ্ঞাপনী সংস্থাটি তৃতীয় পক্ষের বিজ্ঞাপন প্রচার করছে মেট্রো রেলে। ট্রেন জুড়ে লাগানো ফ্রিজ টিভির বিজ্ঞাপনের ছবি ছড়িয়ে পড়লে ফেসবুকে সমালোচনা ঝড় ওঠে। মেট্রো রেলের সৌন্দর্য নষ্ট হওয়া এই ঘটনার ব্যাপারে ব্যাপকভাবে অসন্তোষ জানিয়েছেন যাত্রীরা। গত সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছবিটিতে দেখা গেছে একটি প্রাইভেট কোম্পানি মেট্রো রেলের ভিতরে একটি বড় অংশ জুড়ে বিজ্ঞাপনী পোস্টার সাটিয়েছে। তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেট্রো রেলের যাত্রীদের যত্রতত্র পোস্টার ছাপানো নিয়ে অসন্তোষ জানিয়েছেন। যুবরাজ ফয়সাল, নিউজ ডেস্ক, ভোরের কাগজ।